পাল্লা 1 mm তার দাও তো 1.75 এখানে স্ক্রু ছিল না? কিসের? ছোট স্ক্রু কানেক্টরের সাথে নেই তো? এই তো আচ্ছা তো দেয় রে ভাই আবো কাট খাও না, আবো খাওয়ার জিনিস খাও। প্লেট লাগিস এটা বুলেট পরে লাগাচ্ছি। বুঝে বলতো বুঝতেন তো টেপ আছে তোমার ওখানে? দেখি থামবি তো কিশোর ওই বসাতে লাল তার সরু তারটা আছে না ওই তারটা বার করে করে দে কোনটা? সরু লাল তারটা আছে না বাক্সে? বাক্স কোথায় ওই যেখানে তার থাকে ওইখানে লাল তার আছে। আর তারটা লাগছে মনে হয়, তারটা উপর দিয়ে বের কর পেছনের কোনো দিকে। হ্যাঁ ওই এখন চলে যাবে পাঁচ করে তো সামনে হালকা পাঁচ এটার নাটটা ওটা কি? আর ঢুকবে তো বটি দেখো বডিতে লেগে না যায় বডিতে লেগে যাচ্ছে তো বডিতে লাগবে না ডাউন হবে জানা এই থাকবে ঠিক আছে এই থাকবে